আজ হাজির হয়েছি দারুণ স্বাদের 10টি ভর্তার রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সমু। কথা না বাড়িয়ে চলুন এই ভর্তার রেসিপিগুলো দেখে নিই। আমি এইখানে 2টি আমকে সিদ্ধ করে নিয়েছি বিচি ফেলে দিয়ে, আর এই আমের শক্ত অংশটি আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এই শুকনা মরিচটাকে আমি তেলে গুঁড়া করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এইবারে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটাকে কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। সবগুলো উপকরণকে এবার ভালো করে চটকে মেখে ভর্তা করে নিব। তৈরি হয়ে গেল গরমের জন্য খুবই উপকারী এবং প্রশান্তিদায়ক ভর্তা, কাঁচা আমের ভর্তা। আমি এখানে 2টি সিদ্ধ ডিম নিয়েছি এবং ডিমগুলো এখন আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই ডিমকে হাত দিয়েই চটকে নিতে পারেন। আমার কাছে গ্রেটারে গ্রেট করতেই সুবিধা মনে হয়, এই জন্য আমি গ্রেটারেই গ্রেট করি। আপনারা আপনাদের সুবিধা মতো গ্রেটারে অথবা হাত দিয়েই ভর্তা করে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবারে দিয়ে দিচ্ছি সামান্য শুকনা মরিচের টালা গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। এবারে আমি সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিমের ভর্তা। এইখানে আমি বেশ কয়েকটি ঢ্যাঁড়স সেদ্ধ করে নিয়েছি পানি দিয়ে। আপনারা চাইলে কিন্তু এই কাজটি স্টিমের মাধ্যমেও করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি হালকা করে ভাজা বেশ কিছু পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি তেলে ভাজা কাঁচামরিচ। আপনারা চাইলে কিন্তু মরিচগুলো এমনি নর্মালি কাঁচাও ব্যবহার করতে পারেন, আবার তেলে ভেজেও ব্যবহার করতে পারেন, অথবা সেদ্ধ করে নিয়ে পানিতেও ব্যবহার করতে পারেন। মরিচগুলোকে আমি খুব ভালো করে চটকিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে চটকিয়ে ভর্তা করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল ঢ্যাঁড়স ভর্তা। ঢ্যাঁড়স ভর্তা কিন্তু পেটের জন্য খুবই উপকারী। এইখানে আমি 4টি টমেটো পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এবার আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি পানি দিয়ে টমেটোগুলো সিদ্ধ করেছি। আপনারা চাইলে কিন্তু টমেটোর মাঝখান থেকে কেটে দিয়ে তাওয়ায় তেলেও সিদ্ধ করে নিতে পারেন। আপনাদের কাছে যেমনটি সুবিধা মনে হবে আপনারা সেভাবেই সিদ্ধ করে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা হালকা তেলে ভাজা পেঁয়াজ। আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু টেলে রাখা শুকনা মরিচের গুঁড়া, যেটাকে আমরা চিলি ফ্লেক্স বলি। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি ভাজা কাঁচামরিচ। সবগুলো উপকরণকে এবার ভালো করে চটকে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের টমেটো ভর্তা। আমি কিন্তু টমেটোর রসটি ফেলাই নাই, আমি টমেটোর রস সহকারেই ভর্তা করেছি। আপনারা যদি চান টমেটোর ভিতরের রসটাকে কিন্তু ফেলে দিতে পারেন। এই যে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টমেটো ভর্তা। এখানে আমি বেশ কয়েকটি সিম সেদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং শুকনা টালা মরিচের গুঁড়া।
এবারে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ। আমি মরিচগুলোকে তেলে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পুরাটাই কাঁচা ব্যবহার করতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে চটকে মাখিয়ে নিব। সবসময়ই একরকম ভর্তা না খেয়ে মাঝে মাঝে একটু স্বাদ বদল করলে কিন্তু মন্দ হয় না। আর এই সিম ভর্তাটা কিন্তু খেতে ভালোই লাগে। সামান্য একটু সরিষার তেল দিয়ে আবারও খুব ভালো করে ভর্তাটি মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল হেলদি সিম ভর্তা। এখানে আমি 2টি করলা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি করলার বিচিগুলো ফেলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাঁচা করলার বদলে পাকা করলা ব্যবহার করতে পারেন ভর্তার জন্য, তাতে করে তিতাটা কম লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এই মুহূর্তে আমার কাছে পাকা করলা নাই, আমার কাছে কাঁচা করলাই আছে, তাই আমি কাঁচা করলা দিয়েই ভর্তাটি তৈরি করে নিচ্ছি। এইখানে আমি ছোট্ট একটি সেদ্ধ আলু নিয়েছি, আর এই আলুটিকে এবার আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু হাত দিয়ে চটকে এটাকে ভর্তা করে নিতে পারেন, আমি এখানে গ্রেট করে নিচ্ছি। যাই হোক, আলু দিলে কিন্তু করলা তিতাটা কম লাগে, এই জন্য আমি আলু দিচ্ছি। আপনারা যদি তিতা খেতে বেশি পছন্দ করেন তাহলে কিন্তু আলুটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টালা লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ভাজা পেঁয়াজের কুচি, আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন। এইবারে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ, আর আমি কিন্তু কাঁচামরিচগুলোকে তেল দিয়ে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেল ছাড়াও করতে পারেন। এবার আমি মরিচগুলোকে চটকে নিচ্ছি, তারপরে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে চটকে মেখে নিব। আমরা সবাই জানি যে গরমের সময় তিতা খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য উপকারী, আর তাই মাঝে মাঝে করলা ভর্তাটা খাওয়া কিন্তু উপকারী। এইবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও আমি ভালো করে চটকে মাখিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেল গরমের প্রশান্তি করলা আলুর ভর্তা। এখানে আমি বেশ কয়েকটি বরবটি সেদ্ধ করে কুচি করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু টালা মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু আমি হালকা করে তেলে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু আমি তেলে ভেজে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেলে না ভেজে সরাসরি কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। এবার মরিচগুলোকে আমি চটকে নিচ্ছি। এইবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে চটকে মেখে নিলেই তৈরি হয়ে যাবে বরবটির ভর্তা। এইখানে আমি বেশ কয়েকটি কুমড়ো বড়ি সয়াবিন তেলে ভেজে নিয়েছি। এইবার আমি একটি হেমলদস্তার সাহায্যে এই বড়িগুলোকে ভেঙে গুঁড়ো করে নিব। যতটা সম্ভব বড়িগুলোকে গুঁড়ো করে নিব। যারা এখনও এই কুমড়ো বড়ির ভর্তা খান নাই তারা একবার হলেও ট্রাই করবেন। এই বড়ির ভর্তা কিন্তু খেতে অসাধারণ হয়। বড়িগুলো আমার গুঁড়া করা হয়ে গেছে, এইবার আমি একটি আলাদা পাত্রে ঢেলে নিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ এবং ভেজে রাখা টালা মরিচের গুঁড়া। এইখানে আমি কিন্তু একটু বেশি শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের স্বাদ মতন কম বা বেশি বাড়িয়ে নিতে পারেন। এইবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ভাজা পেঁয়াজ কুচি, আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। সমস্ত উপকরণগুলোকে এবার চটকিয়ে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের কুমড়ো বড়ির ভর্তা। একবার এই কুমড়ো বড়ির ভর্তাটি অবশ্যই ট্রাই করবেন। এই যে তৈরি হয়ে গেল কুমড়ো বড়ির ভর্তা। এইখানে আমি বেশ খানিকটা ধনিয়া পাতা পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এইবার আমি এই ধনিয়া পাতাগুলোকে কুচি করে নিচ্ছি। এই ধনিয়া পাতা কুচিগুলোকে আমি একটি ব্লেন্ডারে তুলে নিচ্ছি, তার কারণ আমি এটিকে ব্লেন্ডারে ভর্তা করব। আপনারা চাইলে কিন্তু পাটাতেও বেটে নিতে পারেন। এবারে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে কিন্তু আমি তেলে ভেজে নিয়েছি, আপনারা চাইলে তেলে না ভেজেই ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আপনারা স্বাদ মতন লবণটি ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ কুচি। আমি এখানে সামান্য হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি।
এই ভর্তাটি কাঁচা পেঁয়াজ দিয়ে করতে যাবেন না, তাহলে কিন্তু খেতে পেঁয়াজের গন্ধ লাগবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু পাটায় বেটে নিতে পারেন। তৈরি হয়ে গেল কাঁচা ধনিয়া পাতার ভর্তা। কড়াইয়ে আমি বেশ খানিকটা সয়াবিন তেল গরম করে নিয়েছি। একটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি একটি বড় রসুনের অর্ধেক রসুন এই কুচি করে নিয়েছি এখানে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পটলের খোসা। পটলটাকে আমি খুব ভালো করে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। সাধারণত আমরা পটলের খোসা ফেলেই দিই রান্না করার পরে। বাসায় একবার যদি পটলের খোসার ভর্তা করেন, আমি নিশ্চিত পরবর্তীতে আপনারা এই পটলের খোসাটি আর ফেলবেন না। এই পটলের খোসার ভর্তাটি এতই মজাদার হয়। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমরা যেভাবে সাধারণত ভাজি করি সেভাবেই এই পটলের খোসাগুলোকে ভেজে নিতে হবে। এই দেখুন আমি ভেজে নিয়েছি খোসাগুলোকে। আমি কিন্তু এখানে কাঁচামরিচ দেই নাই, আমার কাছে ভাজা কাঁচামরিচ ছিল, এই যে এটাই আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে আগে থেকেই মরিচটা ভাজা ছিল, তাই আমি এই ভাজা মরিচটা ব্যবহার করলাম। আপনারা কিন্তু যখন পটলের খোসাটি ভাজবেন ওই মুহূর্তেই এই মরিচটাকে দিয়ে দিতে পারেন। এইবার আমি ব্লেন্ডারে এই পটলের খোসার ভর্তা তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটি পাটায়ও তৈরি করতে পারেন। এই যে দেখুন, অল্প কিছু সময়ের মধ্যে তৈরি হয়ে গেল 10টি দারুণ মজার ভর্তা। এইটা হচ্ছে ঢ্যাঁড়স ভর্তা, এই যে ডিমের ভর্তা, এই তো টমেটোর ভর্তা, আর এইটা হচ্ছে করলা আলুর ভর্তা, এটা বরবটির ভর্তা, এটা কাঁচা ধনিয়া পাতার ভর্তা, এটা পটলের খোসার ভর্তা, এটা কুমড়ো বড়ির ভর্তা, এটা সিমের ভর্তা, আর এইটা হচ্ছে মজাদার কাঁচা আমের ভর্তা। আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।